এই গোটা গোটা চিংড়ি দিয়া করুম পটল আলুর রসা, তো এমনি সেমনি না, একদম অনুষ্ঠান বাড়ির মতো কইরা। মাছের শির মাথা লেজ সব ফেলায়া দিয়া ভালো করে ধুয়ে নি। চিংড়ির সাথে নিমু পটল, আলু আগেই কাইটে নিছি, পটলগুলার এবার কাইটে নি। অনেকের মুখেই শুনি যতই যা করো বিয়া বাড়ির মতো পটল চিংড়ি স্বাদ নাকি ঘরে হয়ই না, ওরা নাকি কি আলাদা মশলা দেয়। তেমন ঝঞ্ঝাটের কিছুই না, সেই মশলাটাই আগে আজকে বানাবো। তার জন্য নিয়ে আনিছি গোটা গরম মশলা, শুকনা লঙ্কা, ধইনা আর তুমি একটু গোটা জিরা, সাথে একটু দেবো পোস্ত, সামান্য নুন দিয়া খালি খোলা এটারে ভাইজা নেবো, এরপর শিলে গুঁড়া করে নেব। এই ভাজা মশলাটা গুঁড়ে নিয়ে এবার করুম রান্নার আসল মশলাটা তৈরি। তেল তো গরম হয়ে গেছে, চিংড়িগুলো আগে ভাইজা নেব। ভাজার মধ্যে একটু নুন হলুদ দিয়া দেব। এবারে চিংড়ি ভাজার তেলে পটল আর আলুটাও ভাজা নেব। এই গুঁড়া মশলা বাটতে বাটতেই বোঝা যায় বিয়ে বাড়ি যে স্বাদ কর্তিকা আসে, এই গন্ধ বাইরে হয়ে গেছে। এবার মশলাটা এবার তুইলা নিই। এবার পাটায় বাইটা নেব এই কাঁচা মশলাগুলো, আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ আর দেবো একটা কাজু বাদাম। পটলটা হয়ে গেছে, এবার আলুটা ভাজি। ফোড়নে দিয়ে দেবো সাদা জিরা আর তেজপাতা। এবার দিয়ে দেবো বাটা মশলা। বাটা মশলার মধ্যে এবার দিয়ে দেবো গুঁড়া মশলা গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, স্বাদ মতো নুন। এবার সামান্য জল দিয়ে কষায় নিই। এর মধ্যে এবার দিয়ে দেবো একটা কুচানো টমেটো, আর দেবো একটু মিষ্টি। মশলা তো খানিকটা কষে গেছে, এবার ভাজা আলু পটলগুলো দিয়ে দিন। পটল আলু তো কষে গেছে, গা মাখা মাখা রাখুন। বিয়ে বাড়িতে যেরকম গা মাখা মাখা হয়, ওই জন্য অল্প ঝোল দিন। এবার দিয়ে দেবো চিংড়িগুলা, আর দেবো সেই বিয়ে বাড়ির আসল মশলা, ভাজা মশলা। সবশেষে এবার দেবো স্বাদ বাড়ানোর জন্য খানিকটা ঘি। দেখছো রংটাই কেমন আইছে, মনে হইতেছে না একেবারে বিয়ে বাড়ির আলু পটল। পুরা অনুষ্ঠান বাড়ির রান্না বানায় ফেলাও এইভাবেই।